আমি মূলত দোকানে কমন ডিসপ্লেগুলো রাখি, আমার দোকানে যেহেতু বাটন ফোনের কাজ বেশি হয়, যার জন্য বাটন ফোনের ডিসপ্লেগুলো রাখা লাগে, যেরকম 24 পিন, তারপরে 37 পিন, তারপরে 17 পিন, 16 পিন, 15 পিন, তারপরে 20 পিন, এগুলো রাখা লাগে। তারপরে 2.4 ডিসপ্লে যেগুলো আছে, তারপরে 2.8, 1.7, 2.0, এগুলো রাখা লাগে। আর আমার কিছু ডিসপ্লে লাগবে যেগুলো আমি ঢাকা থেকে অর্ডার করছি, দেখি কবে দেয়। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।